এখন আমি রিপেয়ারিং একটা প্রোডাক্টে আসি, ঠিক আছে? আমরা জানি যে হোয়াইটেনিং অনেক ক্রিম আছে বাজারে, অনেক ক্রিম আছে, বাট মোস্টলি হোয়াইটেনিং ক্রিমগুলো ইউজ করলে কি হয়, আমাদের স্কিনটা পাতলা হয়ে যায়, আমাদের রগ দেখা যায়। আর এই একটা প্রবলেমের কারণে আমরা কিন্তু স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো ইউজ করতে ভয় পাই। আমরা ফাউন্ডেশনগুলো ফাউন্ডেশন ইউজ করার পরে আমাদের স্কিনটা তখন জ্বালা পোড়া করে, তোমার বাজে টাইপের কোনো ক্রিম ইউজ করার কারণে, তখন আমরা বুঝতে পারি যে আমার চামড়া আসলে পাতলা হয়ে গেছে। কারণ ফাউন্ডেশনটা যখন আমরা মুছতে যাই, ধরো আমি আজকে, আমার তো মেকআপ অনেক নেওয়া লাগে, সো ধরো আমি আজকে ফাউন্ডেশন নিয়েছি, এখন আমি ফাউন্ডেশনটা যখন ওয়েট ওয়াইপস দিয়ে তুলছি তখন আমার চেহারা খুব জ্বলছে, তখন আমি বুঝবো যে কেন আমি 5-7 দিন ধরে যে ক্রিমটা ইউজ করছি এটা আমার স্কিনটাকে পাতলা করে দিচ্ছে, যার কারণে আমার চেহারাটা এখন জ্বলা শুরু হয়েছে। তার কিছুদিন পরে আমি দেখবো আমার এদিকে দিকে রগ দেখা যাচ্ছে, কেন? ওই যে আমি একটা বাজে ক্রিম ইউজ করেছি যেটা আমার স্কিনের রগ দেখাচ্ছে। এন্ড ওয়ার্স্ট পার্ট কি, এটা আমাকে ফেয়ারনেস দিবে তো ঠিকই, কিন্তু এটা আমি বন্ধ করার পর আমার স্কিন 10 থেকে 12 দিনের ভিতরে ডাল হয়ে যাবে টোটালি। আমার স্কিনটা টোটালি ডাল হয়ে যাবে, আমার স্কিনটা মরা মানুষের মতো ফ্যাকাশে দেখা যাবে। এই প্রবলেমটা আমরা সবাই ফেস করব, তোমরা মানো আর না মানো, আমরা যখন একটা বাজে নাইট ক্রিম ইউজ করবো এই প্রবলেমগুলো সবাই ফেস করব। আর আরসিসি নাইট ক্রিমটা এই জন্যই সবার চেয়ে আলাদা, কারণ এই প্রোডাক্টের ভিতরে তুমি রিপেয়ারিং আর হোয়াইটেনিং দুইটা একসাথে পাচ্ছ, যাতে তোমার স্কিনটা রিপেয়ার হয়। এই প্রোডাক্টটা তুমি যখন ইউজ করবে, এটা যাতে তোমার স্কিনটাকে রিপেয়ার করে, এরকম কিছু ইনগ্রিডিয়েন্ট এখানে দেওয়া হয়েছে। এখানে তুমি দুটো প্রোডাক্ট পাচ্ছ আরসিসিতে, আমি দেখাই তোমাদেরকে। এটা আমাদের হোয়াইটেনিং এন্ড এটা হচ্ছে আমাদের রিপেয়ারিং ক্রিম। দুটো ক্রিম আমরা পাচ্ছি, কেন পাচ্ছি? এটা আমার হোয়াইট হতে হেল্প করবে, আমাকে আমার স্কিনটাকে ফর্সা করতে হেল্প করবে, আর এটা আমার স্কিনটাকে রিপেয়ার করতে হেল্প করবে। রাতে ঘুমানোর আগে সুন্দর করে মুখটাকে ধুতে হবে, এখান থেকে একটু এখান থেকে একটু, দুটো সম পরিমাণ নিয়ে মিক্স করে আমি ফেসে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে দেন রাতে ঘুমিয়ে যাব। এটা অ্যাপ্লাই করে ঘুমালে কি হবে, আমাদের যাদের স্কিনে প্রাইস কত আপু আমি বলে দিচ্ছি, জান্নাত আপু এখনই বলে দিচ্ছি, আমাদের যাদের স্কিনে এই প্রবলেমগুলো ফেস করতেছি, যে চামড়া পাতলা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি ফর্সাও হতে চাচ্ছি, আমার টোনটাকে আমি 2 থেকে 4 শেড ব্রাইটও করতে চাচ্ছি, আবার আমি চাচ্ছি স্কিনটা রিপেয়ারও হোক, সেক্ষেত্রে আমি কি করতে পারি? এই প্রশ্নটা আমার কাছে অনেক বেশি আসে। সো তাদেরকে আমি বলবো আজকের লাইফটা তোমাদের জন্য, আজকের লাইফটা অ্যাকচুয়ালি তো তোমাদের জন্য। যারা এই দুটো প্রোডাক্ট ইউজ করবে তাদের স্কিনের চামড়া কখনো পাতলা হবে না, গ্যারেন্টি ইনশাল্লাহ, এবং তোমাদের স্কিনটা ফর্সাও হবে ইনশাল্লাহ, এন্ড ইভেন তোমার স্কিনটা টান টান হবে, তোমাদের ডার্ক যে প্যাচেস গুলো আছে বা ব্রেকআউটের প্রবলেম আছে সেগুলো চলে যাবে। ওকে, আমাদের ডার্ক ব্রেকআউটের প্রবলেম গুলো যাবে, ডার্ক প্যাচেস গুলো ক্লিয়ার হবে, স্কিনটা টান টান হবে, ফর্সা হবে আর রিপেয়ার হবে। যাদের স্কিন পাতলা হয়ে গেছে তাদেরও ভয়ের কারণ নেই, তারা এটা কন্টিনিউয়াসলি ইউজ করতে করতে স্কিনটা মোটা হবে এন্ড রগ দেখা যাচ্ছে বা ডাল হয়ে গিয়েছে, প্রবলেম গুলো চলে যাবে। আর আমাদের আরসিসিটা আমরা এখন ডিসকাউন্টে পাচ্ছি। আমাদের আরসিসির প্রাইস এখন আসছে মাত্র 1200 টাকা। 1200 টাকায় তোমরা দুটো ক্রিম পেয়ে যাচ্ছ, তাহলে ইচ আমাদের 600 করে পড়ছে। এই হচ্ছে গিয়ে আমাদের প্যাকেটটা, দিস ওয়ান, দেন এটা হচ্ছে গিয়ে সাথে থাকে, দেন দিস ওয়ান, আমরা এটাকে নিয়ে ভাবে রেখে দিব, হয়ে গেল। ঠিক আছে, 1200 টাকা মাত্র। 1200 টাকায় তুমি হচ্ছে গিয়ে তোমার স্কিনটাকে টোটাল রিপেয়ার করে ফেলতে পারবে দুটো ক্রিমের মাধ্যমে, এক্সট্রা আর প্রোডাক্ট লাগবে না। এখন আজ করতে পারো আপু আমার পিম্পল আছে, ক্যান আই ইউজ দিস ওয়ান? ইয়াস। আপু আমার সেন্সিটিভ স্কিন ইউজ করতে পারবো? ইয়াস। কম্বিনেশন? ইয়াস। অয়েলি? ইয়াস। সো আমরা সবাই এটা ইউজ করতে পারবো। ঠিক আছে, যাদের যাদের টাইপ বলেছি, যেই যে টাইপের প্রবলেম গুলো আমরা ফেস করি তাদের জন্য আজকে আমি যে কম্বো দেখাচ্ছি, এগুলো মেইনলি অয়েলি যাদের স্কিন আছে তারা তো ইউজ করতে পারবেই, ইভেন যাদের কম্বিনেশন স্কিন আছে তাদের জন্য, যাদের অয়েলি কম্বিনেশন ড্রাই, ঠিক আছে, এই প্রবলেম মানে স্কিন টাইপ যাদের আছে সবাই ইউজ করতে পারবে আরসিসি। সো স্ক্রিনশট তুলে পেজ ইনবক্স করে দাও উইথ ইউর নেম, নাম্বার এন্ড অ্যাড্রেস।